নমস্কার, এটা একটি ইন্ডাকশন সার্কিট বোর্ড। তো এটার মধ্যে সমস্যা দেখা দিচ্ছে, এটা আইজিবিটিটা নষ্ট হয়ে গেছে। তো এই জায়গাটা হচ্ছে আইজিবিটি ড্রাইভার সেকশন। তো এখান থেকে আইজিবিটিটা কন্ট্রোল হয়। তো ব্যাপারটা হচ্ছে যে বেশিরভাগ এই জায়গাটা দেখবেন পুড়ে যায়। এই প্রবলেমটা কেন দেখা দেয় না, এখানে এই যে ড্রাইভার সেকশনটা দেখুন পুড়ে গেছে। তো এটা সমস্যাটা হয় এখানে, এই যে ফিউজটা থাকে এটা যদি অনেক সোনা মোটা যদি ফিউজ ইউজ করা হয় তো এই ধরনের প্রবলেমটা বেশি দেখতে পাওয়া যায়। তো এখানে দেখুন এই যে ডায়োডটা দেখুন, ডায়োডটা ব্লাস্ট হয়ে গেছে, অর্থাৎ এই দেখুন এখানে এই যে ট্র্যাকটা থাকে এই ট্র্যাকটা তখন ব্লাস্ট হয়ে গেছে, অর্থাৎ এই যে আইজিবিটি যেটা রয়েছে এটা নষ্ট হয়ে গেছে। তো যাদের বারবার ক্ষেত্রে আইজিবিটি নষ্ট হয়ে যায় তো তারা অবশ্যই এই কাজটা করবেন। তো দেখুন এসির ট্র্যাক লাইনটাও ব্লাস্ট হয়ে গেছে। তো আমরা সর্বপ্রথম এই যে আইজিবিটিটা আছে এই আইজিবিটিটাকে আমরা সার্কিট বোর্ড থেকে তুলে নেব। তো যাদের বারবার আইজিবিটি নষ্ট হয়ে যায় সেই ধরনের সমস্যা যদি দেখা দেয় তো এই কাজটা স্টেপ বাই স্টেপ করবেন। তো এই কাজটা করলে আপনাদের এই প্রবলেমটা ঠিক হয়ে যাবে। তো এটা দেখুন একটা আইজিবিটি, এটা 15 অ্যাম্পের একটা আইজিবিটি। তো এটা আমরা একবার একটুখানি চেক করব। তো আমরা সর্বপ্রথম আইজিবিটিটাকে একটুখানি চেক করে নিচ্ছি যে আইজিবিটি শর্ট হয়েছে কি না। হ্যাঁ, তো আইজিবিটি দেখুন সম্পূর্ণভাবে শর্ট হয়ে গেছে, তো এটা নষ্ট হয়ে গেছে। তো এবার আমরা যে কাজটা করব, তো সর্বপ্রথম এই যে ইন্ডাকশন সার্কিট বোর্ডটা এখানটা দেখুন কালো হয়ে গেছে, অর্থাৎ প্রচণ্ড জোরে ব্লাস্ট হয়েছিল। তো এই যে ড্রাইভার সেকশন যেটা রয়েছে, ড্রাইভার সেকশনে 3টে ট্রানজিস্টর থাকে, অনেক সার্কিট বোর্ডে 4টা ট্রানজিস্টর থাকে। তো আমরা এখান থেকে কী করব, এখান থেকে এই যে 3টে ট্রানজিস্টর রয়েছে 3টে ট্রানজিস্টরকে আমরা সর্বপ্রথম সার্কিট বোর্ড থেকে তুলে নেব। তো 3টে তোলা হয়ে গেছে। এবার এই যেখানে রেজিস্টার এবং এখানে অবশ্যই মনে রাখবেন এখানে একটা জেনার ডায়োড থাকে, এটা 4148। তো এই জেনার ডায়োডটাও এটা আমরা সার্কিট বোর্ড থেকে তুলে নিয়েছি। এবার আমরা যেটা করব, এই যে পাওয়ার সেকশনটা যেটা রয়েছে পাওয়ার সেকশনে এই যে 3টে ডায়োড রয়েছে এই 3টে ডায়োড আমরা চেঞ্জ করব। তো তার জন্য আমরা এই 3টে ডায়োডকে আমরা সার্কিট বোর্ড থেকে তুলে নিচ্ছি। তো দেখুন আমাদের সম্পূর্ণভাবে 3টে ডায়োডকেও তোলা হয়ে গেছে। এবার আমরা যে কাজগুলো করবো, এখানে যে সোল্ডারগুলো লেগে আছে তো এখানে আমরা এই সোল্ডারগুলো রিমুভ করবো একটা একটা করে। তো আমাদের সোল্ডারগুলো প্রায় রিমুভ হয়ে গেছে। তো এবার আমরা যে কাজটা করব, এখানে এই যে দেখুন এখানে 3টে ডায়োড ছিল। তো এই ডায়োডগুলোর নাম্বার হচ্ছে 4007, দেখুন সার্কিট বোর্ডের মধ্যে লেখা থাকে। তো আমরা এখানে 3টে 4007 সর্বপ্রথম ডায়োডগুলোকে আমরা একটুখানি সোল্ডার করে নেব। তো যাদের এই ধরনের সমস্যা দেখতে পাওয়া যাবে যে বারবার আইজিবিটি নষ্ট হয়ে যাচ্ছে তারাও এই কাজটা করবেন, অবশ্যই এই প্রবলেমটা আর দেখা দেবে না। তো আমরা এই 3টে ডায়োডকে সোল্ডার করা হয়ে গেছে আমাদের। এবার আমাদের এই যে ড্রাইভার সেকশনটা যেটা রয়েছে এই জায়গাটাকে আমরা একটুখানি পরিষ্কার করব, কারণ যেহেতু এটা ব্লাস্ট হয়ে গেছিলো দেখলেন রেজিস্ট্যান্সটা ব্লাস্ট হয়ে গেছে। তো এখানে আমরা এই জায়গাটা ভালোভাবে একটুখানি থিনারের সাহায্যে ভালোভাবে পরিষ্কার করে নেব। গোটা সার্কিট বোর্ডটা অনেকটাই পরিষ্কার রয়েছে, তবু আমি আরেকবার এটাকে পরিষ্কার করে নেব। অর্থাৎ ব্লাস্টটাই মানে যেগুলো ব্লাস্ট হয়ে যায় কালো হয়ে যায় স্পট পড়ে যায় তো সেগুলো সম্পূর্ণভাবে পরিষ্কার করে নেবেন, কারণ অনেকটা অংশ তামা ব্লাস্ট হয়ে যায়। তো এটা এই যে ট্রানজিস্টর দেখুন এটা হচ্ছে S8550, অর্থাৎ সার্কিট বোর্ডের মধ্যে দেখুন লেখা আছে, ডিসপ্লেতে আমরা দেখতে পাবেন এটা হচ্ছে S8550। তো এই ট্রানজিস্টরটা সর্বপ্রথম আমরা সোল্ডার করে নিচ্ছি।
এবার এই যে ট্রানজিস্টরটা রয়েছে এটা হচ্ছে আমাদের নাম্বারটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে S8050। তো এটা দেখুন এখানে সার্কিট বোর্ডের মধ্যে লেখা আছে, এই দেখুন S8050। তো এখানে দুটো ট্রানজিস্টর একই, অর্থাৎ S8050। তো আমরা এখানে দুটো ট্রানজিস্টরকে আমরা সোল্ডার করে নেব। তো আমাদের এটা সোল্ডার হয়ে গেছে। এবার লিডগুলো কেটে নেওয়া হচ্ছে। এবার যে কাজটা করব আমরা, এখানে একটা জেনার ডায়োড যেটা থাকে, দেখুন এখানের মধ্যে লেখা রয়েছে, এটা হচ্ছে IN4148। তো এই ডায়োডটা আমরা এখন সোল্ডার করে নিচ্ছি। অবশ্যই এটার নোজটা ভালোভাবে লক্ষ্য করে নেবেন, ব্ল্যাক কালারে যেটা নোজ থাকে, তো সেই নোজটা ভালোভাবে দেখে ইনস্টল করে নেবেন। এবার আমাদের এই যে এসি যে ট্র্যাক লাইনটা যেটা ব্লাস্ট হয়ে গেছিলো, এটা আমরা একটু হালকা একটু অংশ মোটা লিড দিয়ে এটাকে আমরা একটুখানি সোল্ডার করে নিচ্ছি। তো এখানে দেখুন এই যে ডায়োডটা যেটা ছিল সেটা ট্র্যাক লাইনটা ব্লাস্ট হয়ে গেছিলো, তো এটা আমরা একটা সরু তারের সাহায্যে জাম্পার করে নিয়েছি। তো এবার আমাদের যে কাজটা করবো, এদের আইজিবিটি যেটা রয়েছে এখানটা আমরা একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। তো দেখুন আইজিবিটি এই জায়গাটা পরিষ্কার হয়ে গেছে আমাদের। এবার আমরা এই যে ফিউজটা যেটা রয়েছে, দেখুন এই ফিউজটা খুব ভালোভাবে লক্ষ্য করবেন। এই ফিউজটা কিন্তু সরু, মানে খুব মোটা ইউজ করবেন না, তো তাহলে এই ধরনের প্রবলেম আবার দেখা দেবে। তো আমরা এটা একটা সরু তারের সাহায্যে আমরা জাম্পার করে নেবো। অবশ্যই যদি ফিউজ থাকে 12 অ্যাম্পিয়ার বা 15 অ্যাম্পিয়ার ফিউজ ইউজ করতে পারেন। তো আমাদের এখানে সচরাচর পাওয়া যায় না, তাই আমরা এখানে একটু সরু তারের সাহায্যে জাম্পার করে নিচ্ছি। তো এবার আমরা পাওয়ার দিয়ে দেখলাম যে বিপ সাউন্ড দিয়েছে। তো এবার আমরা যে কাজটা করবো, এই যে ব্রিজ যে রেকটিফায়ার যেটা রয়েছে এটা আমরা একটুখানি পরিষ্কার করে নেব। তো এবার আমরা একটা ভালো কোয়ালিটি একটা আইজিবিটি ইউজ করবেন। 20 অ্যাম্পিয়ারে ইউজ করলে খুব ভালো হয়। তো আমি এখানে 20 অ্যাম্পিয়ারে বেশিরভাগ ইউজ করে থাকি। 20 আর 1203 বেশিরভাগ আমরা ইউজ করি আমি। তো এবার আমরা এই আইজিবিটিটা এবং ব্রিজ রেকটিফায়ারটাকে একটুখানি এই যে টাইট করে নেবো এই হিটসিংয়ের মধ্যে। এটা খুব ভালোভাবে টাইট করতে হবে, কারণ অনেক সময় যদি লুজ থাকে তো আইজিবিটি নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এটা ভালোভাবে একটুখানি টাইট করে নিতে হবে। তখন মোটামুটিভাবে টাইট হয়ে গেছে। এবার আমরা আইজিবিটাকে একটুখানি সোল্ডার করে নেব। তো এবার আমাদের লাস্ট কাজ, এখানে দেখুন একটা 10 ohmsের রেজিস্টার, আমরা এটা হচ্ছে গেট পিন, অর্থাৎ আইজিবিটির গেট পিনের এই রেজিস্টারটা ইউজ করা হয়। তো এটা আমরা একটুখানি সোল্ডার করে নিলাম। এটা হচ্ছে 10 ohmsের একটা রেজিস্টার। তো এবার যে কাজটা করব, সর্বপ্রথম এই যে সার্কিট বোর্ডটা যেটা রয়েছে এটা আমরা থিনারের সাহায্যে পরিষ্কার করে নেব। তো অবশ্যই আপনারা সকলেই করবেন, এটা বোর্ডটা পরিষ্কার করে নেবেন। তো তাহলে কোনো জায়গায় যদি শোল্ডার লেগে থাকে বা শর্ট হয়ে থাকে সেটা আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো এবার আমরা এই সার্কিট বোর্ডটাকে একটুখানি ক্যাবিনেটের মধ্যে ফিটিংস করে একটুখানি চেক করব যে কোনো রকম এরর কোড আসছে কি না। তো আমাদের এটা সম্পূর্ণ ফিটিংস হয়ে গেছে। হ্যাঁ, তখন ডিসপ্লের মধ্যে পাওয়ার এসে গিয়েছে। এবার আমরা একটুখানি পাত্র চাপে এটা দেখব একটুখানি গরম হচ্ছে কি না। তো এটা এখন 2100 ওয়াটেজ লেখা উঠছে। তো একটুখানি সময় লাগবে জলটা গরম হতে, তো একটুখানি ওয়েট করুন। হ্যাঁ, তো দেখুন প্রায় জলটা একটুখানি গরম হয়েছে হালকা, তো আর একটুখানি গরম হবে। হ্যাঁ, তো দেখুন জলটা গরম হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এতটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক অবশ্যই করবেন।